চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছিল তার যাত্রা। ১৯৭০-এর দশকের শেষ দিকে একজন তরুণ হিসেবে চিকিৎসাবিদ্যায় হাতেখড়ি। সেই থেকে শুরু। মাঝপথে ঘটেনি কোনো ছন্দপতন। শৈশব থেকেই ছিল ব্যতিক্রম কিছু করার দৃঢ়তা। আজ তিনি চট্টগ্রামের বেসরকারি চিকিৎসা খাতের এক মহিরুহে পরিণত হয়েছে। চিকিৎসাকে তিনি শুধু একটি পেশা হিসেবে দেখেননি, বরং মানুষের দুঃখকষ্ট লাঘবের এক মহান দায়িত্ব হিসেবে গ্রহণ করেছেন। শুধু নিজে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে খ্যাতিমান হয়ে ওঠেননি, হয়েছেন হাজারো চিকিৎসকের কর্মক্ষেত্র তৈরির কারিগর। চট্টগ্রাম এর মেট্রোপলিটন হসপিটাল, পার্কভিউ হসপিটাল, ন্যাশনাল হসপিটাল এবং চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটাল এর মতো অসংখ্য আধুনিক হসপিটাল গড়ে তোলার নেপথ্যে আছে ডাক্তার ফজলুল হকের প্রত্যক্ষ অবদান। ডাক্তার এ.কে.এম. ফজলুল হক চিকিৎসা জগতে একজন জীবন্ত কিংবদন্তি। তার পরিচালনায় যেসব প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেসব শুধু অবকাঠামোগত নয়, মূল্যবোধ, পেশাদারিত্ব ও সেবার মানেও অতুলনীয়। ১৯৫৫ সালে কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলার সম্ভ্রান্ত শিকদার পরিবারে জন্মগ্রহণ করেন ডাক্তার ফজলুল হক। ১৯৭১ থেকে ১৯৭২ সালে সাতকানিয়া মডেল হাই স্কুল থেকে এসএসসি এবং ১৯৭৪ সালে চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। এরপর ভর্তি হন চট্টগ্রাম মেডিকেল কলেজে এবং ১৯৮২ সালে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান ইরানে এবং ৫ বছর পর দেশে ফিরে বারডেম হাসপাতাল থেকে বিশেষ প্রশিক্ষণ নেন। ডাক্তার ফজলুল হক শুধু চিকিৎসা খাত নয়, শিক্ষাক্ষেত্র ও সমাজসেবায়ও সমানভাবে অবদান রাখছেন। তিনি চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ও নার্সিং কলেজের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। পাশাপাশি তিনি কুতুবদিয়া সমিতি, চট্টগ্রামের সভাপতি এবং ন্যাশনাল ডক্টরস ফোরাম এর কেন্দ্রীয় সহসভাপতি হিসেবেও কাজ করছেন। চিকিৎসা, শিক্ষা ও সমাজসেবার পাশাপাশি ডাক্তার ফজলুল হক রাজনীতিতেও সক্রিয়। তিনি জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক। জামায়াতের হয়ে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৯ আসন থেকে নির্বাচন করবেন। ডাক্তার এ.কে.এম. ফজলুল হক একজন স্বপ্নদ্রষ্টা, যিনি চট্টগ্রাম এর মানুষ এর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করে চলেছেন। তিনি শুধু একজন চিকিৎসক নন, বরং জনগণের সেবক এবং চট্টগ্রাম এর চিকিৎসা খাতের এক জীবন্ত কিংবদন্তি। নিউজ ডেস্ক, দক্ষিণ পূর্ব।